আসসালামু আলাইকুম। কুদরাত ব্লগে স্বাগতম। আমি কুদরাত মাঝে মাঝেই ঘুরতে যাই, সাথে থাকে আমার স্ত্রী নুসরাত। সেই এখন ভিডিও করছে। আজকে আমরা ঘুরতে গিয়েছিলাম নীলফামারীর খুব সুন্দর একটি জায়গা। জায়গাটার সাথে অনেকেই পরিচিত আপনারা। যদিও বর্ষাকালে এলে অনেক বেশি আনন্দ পাওয়া যেত। ধরুন আমরা আপনাদেরকে হুম। নীলফামারী সাইকেলের সাথে দেখাই দিচ্ছি। এই দেখছেন আমি নীলফামারী সাইকেলে বর্তমানে পানি কিন্তু না, শীতকাল কিন্তু বর্ষাকালে অনেক চলাচল সাইকেল অনেক সুন্দর চলাচল করে। পানির একটা খুব সুন্দর একটা দৃশ্য আপনাদেরকে দেখাতে চাই। নীলফামারী সাইকেলে চড়তে পেরেছি। দেখতে পাচ্ছেন কেমন সুন্দর লাগতেছে দেখতে। সিঁড়ি একেবারে চমৎকার সিঁড়ি দেখতে পানির মাঝে ছেড়ে দিয়েছে। এটার সামনে আরেকটি জায়গা আছে। একটু সামনে যদি আপনাদেরকে দেখাই, অনেক সমুদ্র নদী এই টাইপের দেখতে লাগবে। কিন্তু এটাই আমাদের দেশের মনোরম একটা জায়গা। দেখি মাঝে মাঝেই মনে হচ্ছে যে সিনেমা গ্রাম জায়গা নদীতে বেড়াতে গিয়েছি, কিন্তু বিকেলবেলা আমরা প্রকৃতির ওয়েদারটা উপভোগ করার মজাই আলাদা। তবে ভিডিও করার জন্য কোলাহল করা হয়ে যাচ্ছে না। দেখছেন অনেক সুন্দর সুন্দর পানির ফোয়ারা হয় আমাদের দেশে।